আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হোসেন। আমি গার্মেন্টসে কাজ করি। আর দেখেন সবার ৫টা ছুটি কিন্তু আমার ছুটি হয় নাই। কারণ আমার কাজ জমা ছিল আজকে। এই কাজে অনেক প্যারা, ডবল লাইনে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রসেস তো ডবল লাইনে অনেক কাজের প্যারা। এই কিছু সমস্যার কারণ গ্যাপ, এই সমস্যার থাকার কারণে কাজ বেশি হয় না। এটা আপনার ডবল লাইনে ১৮০ থাকে, কিন্তু আমাদের ১৬০ পর্যন্ত হয়। তো কাজ জমা এই জন্য আর যাওয়া হলো না, কেউ নেই, পিছন দিকে সবাই চলে গেছে, আমি একাই বসে বসে কাজ করতেছি। আর ওই আমার এই ৬ লাইন পিএম এর একটা না, ওই ৬ লাইনের মধ্যে ২ লাইন আছে, আর কেউ নেই। আর এই কাজের প্যারার বডির মধ্যে এই দেখেন বডির কি কি সমস্যা হয়। এই সমস্যার মধ্যে তোমার আছে হলো কার্গো পকেটের ওই জায়গায় লুজ করে তার দেওয়ার কারণে বড যখন করি তখন কটিখালি ক্লিপ করে যায়। দেখেন এই জায়গাটা কি বেশি ক্লিপ করে। আর হ্যাঁ, এই জায়গাটা, আর এইদিকে একটা গ্যাপ আছে। এই ক্লিপ ডবল পাটা ছোট ছোট ফর্ম পাটা পুরো ছোট একবারে, যা ধরে মানে ধরে সুবিধা করা যায় না আর কি। আর এই যা দেখেন এই গ্যাপটা ওপেনিং মেলানো ভালো, তবে এই গ্যাপটা মেলানো অনেক কঠিন, কারণ এটা পুরো আন্দাজ করে নিয়ে যেতে হয় এবং পুরো মাপ, চোখের মাপে এটা নিয়ে যেতে হয় এবং গ্যাপটি যেতে হয়। তো এই তো একা একাই কাজ করতেছি, পুরো একাই। এই ৬ লাইনে কেউ নেই, আমি একা ছাড়া। একাই কাজ করতে আর ভালো লাগে না, তারপরও নিরিবিলি কাজ করতেছি আর একটু ভিডিও বানানোর চেষ্টা করলাম। শরীর শেষ। ডবল লাইনে কাজের চাপ অনেক বেশি থাকে, পুরো বেশি। ডবল লাইন ক্রিটিক্যাল প্রসেস এবং অনেক প্রসেস থাকার কারণে অনেক প্যারা, এবং আমাদের পুরাতে পারি না। ওই জায়গায় একটা গ্যাপ আছে, ওই গ্যাপটা ঠিক রাখা অনেক কঠিন এবং অনেক মাল টানা এই গ্যাপের কারণে। তো এইভাবে কষ্ট সবার ছুটে গেছে, আমি একা একাই বসে বসে করতেছি। ৩ ঘন্টার কাজ আছে আপনার জমা ছিল, এর মধ্যে কিছু কাজ আগায় নিছে আগে। তো এই তো ফাঁকা, সবাই চলে গেছে, লাইন টিম সবাই চলে গেছে, আর আমি একা একাই বসে বসে কাজ করতেছি। একাই কাজ করতে আর ভালো লাগে না। তো কিছু কথা না, আমার সাইড মানে একটু অসুস্থ হয়ে সেই ছুটি নিয়ে চলে গেছে, আর এখন আমাকে একাই করতে আছে। সে যখন ভালো বডির মধ্যে যখন ভালো বডি আছে তখন ভালোই। এই যে দেখুন এই কাজটা এরকম অনেক ওভারলোড, প্রায় ডবল লাইনে ৮টা ১০টা মেশিন লাগে এই ওভারলোকের এই জায়গায়। এর মধ্যে এটা কার্গো পকেট এই জায়গাটাই সবচেয়ে বেশি সমস্যা, কারণ লুজ পড়ে, আবার বডি তো আপডাউন আছে, ফেব্রিক্স ভালো না। আর এই কানা এই চোখটা হলো সবচেয়ে মেন। বাইরে এই চোখের জন্য মাল ভিজিট করছিল, এই চোখ 100% লাগবে, এই চোখটা 100%। আর এই কার্গো পকেটের এখানে লুজ থাকার কারণে আর এটা হয় না আর কি। এই হলো অবস্থা। ৬ সুতার ওভারলোক স্টিচ, কারণ কি ১৪টা এখন কেউ নাই, এই জন্য ছিল না, এই জন্য আর কি স্টিচ পাতলা করে নিয়ে কাজ করছি। তো প্রথম দিকে মানে ভিডিও একটু ওই ভয়েসটা ইয়ে ছিল। এই তো দেখেন কাজ সব কমপ্লিট করে ফেলছি এবং কাজ অনেক জমা দিয়েছি আজ সাইড টপ আপনাদেরকে। ভয়েসের একটু সমস্যা দেওয়ার কারণে আমার সমস্যা মাইকে। তো এখন কাজ সব কমপ্লিট, এখন শুধু কাজগুলো একটু ভালো করে দিব ওদের। এই তো কাজ ভালো করে দেওয়া শেষ এবং তাদের বুঝিয়ে দিয়েছি কাজ। এখন সকালে শুধু এসে করবে ওরা। এখন সময় হয়ে গেছে আমার। তো এখন একটু ফ্রেশ হতে যাব টয়লেটে ফ্রেশ হয়ে আসে বাসার দিকে রওনা দেবো। এইটা হলো আপনার ৩ নম্বর টয়লেট। আমাদের ফ্লোরটা অনেক বড় এবং টয়লেটটা অনেকগুলো। এটা আমাদের কাছে হয়, এই জন্য এটাতে আসি। এই তো টয়লেটে ফ্রেশ হওয়া শেষ, এখন বাসায় যাওয়ার জন্য রেডি হইতেছি। সব ফ্রেশ হয়ে গেলাম, এখন বাসায়। তো এখন সারাদিন কাজ করছি, একটু মেশিন তো অনেক। আর এই জায়গায় আমার ব্যাগ থাকে, আপনার হলো ভাত নিয়ে আসে, বাসা অনেক দূরে, এই জন্য এখানে খাবার বানিয়ে নিয়ে আসে, এখানে লাঞ্চ করি। আর এটা আমাদের টুল বক্স, এখানে মাল রাখার নিচের দিকে আপনার ব্যাগ বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হয়। আর আমার মেশিনটা অনেক পুরাতন হলো, অনেক ভালো। তো এখন মেশিনে অনেক ময়লা, একটু হাওয়া দিব। হাওয়া দিলে হয় কি, মেশিনটা আপনার সুতা পরেতে কাটলে সুতাটা আপনার গাঁথতে সুবিধা হয়, এই জন্য মেশিনে একটু হাওয়া দিয়ে দিলাম। এই তো দেখেন হাওয়া দিতেছে আমি। হাওয়া হাওয়া দেওয়া শেষ এবং আমার একটু ব্যাগে একটু হাওয়া দিয়ে নিই, একটু ময়লা পড়ছে, ব্যাগে একটু হাওয়া দিয়ে নিলাম। এখন
এখন আর কোনো কাজ নেই, জাস্ট এখন শুধু পাঞ্চ করে যাব। তো ব্যাগ আওয়াজ শেষ, এখন আমরা মেশিনটা দেখেন পরিষ্কার হয়ে গেছে। এই দেখছি তো, এখন আমরা চলে যাব। কিন্তু এদিকে দেখেন পানি বোতল রাখা হয়, পানি প্রচুর খাইতে হবে গরমের সময়। এই তো কাজ জমা রেখে দিয়েছে ওদের, 3 ঘন্টা করে কাজ পাহাড় করে রেখে দিয়েছি। ফ্যানটা চালু আছে, ফ্যানের সুইচটা বন্ধ করা উচিত, এই জন্য ফ্যানের সুইচ বন্ধ করে দিলাম। আর এই তো আমাদের পাঞ্চ মেশিনের কাছে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে পাঞ্চ করব। তো সময় না হওয়ার কারণে পাঞ্চ করতে পারলাম না, ওয়েট করতেছি। 45-এর আপনার 8টায় ছুটি হলে 7:45-এ পাঞ্চ করলেন। তো সেই সময় হয়ে গেছে, এখন পাঞ্চ করবো, শেষ পাঞ্চ। আমাদের এখানে শেষ পাঞ্চ আছে, কারণ ফিঙ্গার পাওয়া হয় না। আমার আমার শীতের সময় ফিঙ্গার পাঞ্চ হয় না, তারপর এখন ফিঙ্গার পাঞ্চ হয়, কিন্তু শীতের সময় ফিঙ্গার পাঞ্চ হয় না। এই কারণে আমি ফেস পাঞ্চ করে নিয়েছি, তো এখন ফিঙ্গার পাঞ্চও হয়। আর যেহেতু আমি এই 2 লাইনের মধ্যে একাই একাই ছিলাম, তো লাইট জ্বালানো আছে, এবং সুপারভাইজার যাওয়ার সময় আমাকে বলছে কি লাইটগুলো বন্ধ রাখতে। তো এখন লাইটগুলো বন্ধ করে দেবো সব লাইনের। এই তো লাইনের লাইট অফ, মেশিনের সুইচ অফ, সব অল কমপ্লিট। এখন শুধু রওনা দিব বাড়ির দিকে। তো এই তো আমি যাইতেছি, লাইনটা অনেক বিশাল লম্বা। আর আমাদের হলো ডবল লাইনের প্রসেসিং, আপনার লেআউট, সিঙ্গেল লাইন না, ডবল লাইনের। অনেক ক্রিটিক্যাল, আমাদের এই 2 লাইন বেশিরভাগ ডবল লাইনে হয়। তো আমি এখানে 4 তলায় কাজ করি, এখন নিচে নামবো। এখানে সব ফ্লোর পরিষ্কার করে সবাই এই যে দুপুর দুপুর করে খাওয়া দাওয়া করে আবার আসতে হবে। এভাবেই চলছে জীবন, অনেক কষ্টের। গার্মেন্টসের কাজ অনেক কষ্টের। এখানে কষ্ট কাজ করলে ভালো, না করলে সবাই খারাপ। করতে হয় বেশি করে। আর এটা আপনাদের হলো 8টা আর 8টা। এই তো এটা আপনার নতুন বিল্ডিং করতেছে, আপনার হলো এই জেনারেটর রুম। এখানে জেনারেটর অভাব নেই, জেনারেটর আছে আপনার। তারপরে এখানে ওয়াশের জন্য ইয়ে রয়েছে। আর এখানে আপনার সিকিউরিটি গার্ড, ক্যান্টিন, এসি। আমাদের ফ্লোরটা অনেক বড়, বিল্ডিংটা। এই হলো অবস্থা। শরীর শেষ, সারাদিন কাজ করে করে এখন শরীর শেষ। এখন এই তো এখন গেট থেকে বাইর হলাম, এখন বাসার দিকে রওনা ডাইরেক্ট। আর নাইট শিফটের লোকেরা ঢুকতেছে, যারা নাইট করে, এরা ওই শিফটে ডবল শিফটে ডিউটি করে, এরা ঢুকতেছে। এই তো। সো